আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এইচ মেডিসিন অ্যান্ড হেলথ টিপস থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ঘি খাওয়ার উপকারিতা কি। আমরা যে ঘি খাই, এই ঘি খাওয়ার উপকারিতা কি সেটাই জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আয়ুর্বেদ শাস্ত্রে ঘিকে বলা হয় সুপারফুড। ঘি খাওয়ার উপকারিতা এখন জানানোর চেষ্টা করছি। হজম শক্তি বৃদ্ধি পায়। ঘি খেলে হজমের এনজাইমের মিশ্রণকে উদ্দীপ্ত করে, পাশাপাশি ঘি পাকস্থলীর অ্যাসিডের উৎপাদনকে বাড়িয়ে দেয়, খাদ্যকে ভাঙতে ও পুষ্টি শোষণের সহায়তা করে। ঘি হজম শক্তি বাড়ায়, শক্তি যোগায়। ঘি মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড, সংক্ষেপে এমসিএফএ সমৃদ্ধ। শক্তির জন্য শরীরে দ্রুত বিপাক হয়। ঘি দিয়ে দিন শুরু করলে শরীরে প্রচুর শক্তি উৎপাদন হয়, যা আপনাকে আরো সতর্ক ও মনোযোগী করে তোলে। ঘিতে আছে ওজন নিয়ন্ত্রক সিএলএ। ঘিতে আছে কনজুগেটেড লিনোলিক অ্যাসিড, সংক্ষেপে সিএলএ। গবেষণায় দেখা গেছে সিএলএ স্থূলতার বিরুদ্ধে লড়াই করে। সিএলএ ওজন কমাতে এবং শরীরের চর্বি কমায়। গুড ফ্যাটের ঘনত্ব হওয়ার আগ্রহ কমিয়ে আনে, ফলে ওজন থাকে নিয়ন্ত্রণে। ওজন আমাদের নিয়ন্ত্রণে রাখা উচিত। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। মস্তিষ্কের কোষগুলোর বিকাশ এবং রক্ষণাবেক্ষণের জন্য গুড ফ্যাটের প্রয়োজন হয়। ঘিতে আছে প্রচুর মাত্রার প্রয়োজনীয় ফ্যাট, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঘিতে থাকা আমিষ মস্তিষ্কের থাকা নিউরোট্রান্সমিটারের কাজ করতে সহায়তা করে। এতে করে ধীরে ধীরে স্মৃতিশক্তি বাড়াইতে থাকে। পাশাপাশি এতে থাকা ওমেগা 6, ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড শরীর ও মস্তিষ্ককে চাঙ্গা করে। ঘি দিয়ে দিন শুরু করলে